আপনার বা ফিটিং ফ্রি আর কি, একদম আমাদের কোম্পানি থেকে ফ্রি। হাতে 9 কেজি কাপড় একসাথে ওয়াশ করতে পারবে আর কি। 37,900 টাকা আমাদের টাকাটা হাইড্রোলিক সিস্টেম। এখানে মানে অনলাইনে অর্ডার করবেন সেটাও কিন্তু চাইলে করতে পারেন। এবং কিস্তি দুটো অপশন আমাদের, কাস্টমার চাইলে নগদ নিতে পারবে, চাইলে কিস্তি নিতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের আজকের আরো একটি নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, এই শীতের আসার আগে যারা ওয়াশিং মেশিন কেনার কথা ভাবছেন, যারা চাচ্ছেন এই ঠান্ডার ভিতরে আপনারা যারা ওয়াশিং মেশিন ব্যবহার করবেন, মানে হচ্ছে আজকের এই ভিডিও। আর আজকে হচ্ছে আপনাদের ওয়ালটনের বেশ কিছু আপনার টপ লোডিং ওয়াশিং মেশিন দেখাবো। আর এই ওয়াশিং মেশিন গুলোর সম্পর্কে সকল কিছুই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। আর বরাবরের মতো আমাদের এই ভিডিওতে সহযোগিতা করবেন হচ্ছে সাবির ভাই। তো সাবির ভাইয়ের কাছ থেকে আমরা আজকে সকল কিছু বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম সাবির ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাইয়া, সামনে তো শীত, তো এই শীতের দিক বিবেচনা করে অনেকে হয়তো ওয়াশিং মেশিন কেনার কথা ভাবছে। তো আজকে হচ্ছে আমরা বেশ কিছু ওয়াশিং মেশিন দেখাবো। আর প্রথমে হচ্ছে আমরা কোন সাইড থেকে দেখাবো, কোন মডেলটা? আমাদের এই টপ লোডার থেকে দেখান। হ্যাঁ, টপ লোডারের মধ্যে আছে আমাদের এই এটিবি 90। 9 কেজি কাপড় ওয়াশ করা যায় আর কি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 9 কেজি কাপড় ওয়াশ করা যায়। এটার মডেল হচ্ছে এটিবি 90। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ভিতর সাইডটা দেখি। ভিতরের সাইডটা একটু দেখায় দেন। আচ্ছা, ভিতরের সাইড হচ্ছে আপনার এখানে কি কি পাচ্ছে কাস্টমার? সাথে পাবে হলো এই ওয়াটার একটা পাইপ পাবে। তারপর এখানে ফিটিংস পাইপ, ওয়াটার একটা ফিটিং জালি পাবে। ফিটিং এর জন্য যাবতীয় ফিটিং এর সরঞ্জামাদি যা আছে সবই কিছুই পাবে। আচ্ছা, ফিটিংস এর হচ্ছে যা যা আছে আপনার সকল কিছুই কাস্টমার। এখানে হলো আমাদের ডিটারজেন্ট পাউডার, এটা ভিতরে এখানে ডিটারজেন্ট পাউডার দিবে। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ডিটারজেন্ট এবং লিকুইড কি দুইটাই দিয়ে ব্যবহার? হ্যাঁ, দেওয়া যাবে, দুইটাই। আচ্ছা, দুইটাই ব্যবহার করতে পারবেন আপনার বা ফিটিং ফ্রি আর কি, একদম আমাদের কোম্পানি থেকে ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অপারেটিং সিস্টেমটা যদি একটু দেখাতেন। এটা অপারেটিং সিস্টেম আমাদের এখানে তো অন সিস্টেম এখানে। আচ্ছা আচ্ছা, আর এখানে এগুলো আপনার প্রসেস মনে করে ডিসপ্লে সিস্টেম এখানে আসবে, ডিজিটাল ডিসপ্লে আর কি যেটা। আচ্ছা আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে। এখানে প্রসেস থেকে শুরু করলে এখানে হলো প্রসেস মানে স্টার্ট হবে। মানে স্টার্ট, এখানে প্রসেস মানে কাজ অবধি শুরু করবে। আর এখানে হচ্ছে ড্রাইয়ার, এখানে শুকাবে। আচ্ছা আচ্ছা, এখানে এটা আমাদের একসাথে 9 কেজি কাপড় একসাথে ওয়াশ করতে পারবে আর কি। সেই ক্ষেত্রে হচ্ছে আমরা যে জানি যে 9 কেজি কাপড় ওয়াশ করা যায়, সেই ক্ষেত্রে 9 কেজি কাপড় এটা আপনার 9 কেজি শুকনা কাপড়। আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই হয়তো জানেন যে হয়তো ভিজা কাপড় ভাবতে পারেন, কিন্তু না, ভিজা কাপড় না, এটা হচ্ছে আপনার 9 কেজি শুকনো কাপড় আপনারা দিয়ে ওয়াশ করতে পারবেন। যে এই ওয়াশিং মেশিনটি সম্পর্কে, এই ওয়াশিং মেশিনটির বর্তমান মূল্য কত? এর বর্তমান মূল্য হলো আমাদের 37,900 টাকা, আমাদের ক্যাশ প্রাইস 37,900 টাকা। তো ভিউয়ার্স, আপনাদের যাদের বাজেট কম, আপনারা চাচ্ছেন একটু বড়ের ভিতরে ওয়াশিং মেশিন নিতে, যারা বাজেট কম তারা চাইলে কিন্তু কিস্তির ভিতরে এই ওয়াশিং মেশিনটি নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা হলো এখানে মোটর ওয়ারেন্টি পাবে 5 বছর। আচ্ছা, মোটর ওয়ারেন্টি পেয়ে যাবে 5 বছর। হ্যাঁ, আর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবে 1 বছর। আচ্ছা, আর বিক্রয় পরিবর্তী সেবা আছে আপনার 3 বছর, 1 বছর হোম সার্ভিস ফ্রি পাবে। 1 বছর হোম সার্ভিস ফ্রি। আচ্ছা, তো অফার চলতেছে বর্তমানে, যেটা ডাবল মিলিয়ন অফার বলা হয়। ডাবল মিলিয়ন অফার। আচ্ছা, সেটা ওয়াশিং মেশিনের ক্ষেত্রেও পাবে। যেটা আমাদের 4টা প্রোডাক্টের উপরে, ওয়াশিং মেশিন, টিভি, ফ্রিজ, বিএলডিসি ফ্যান। আচ্ছা, 4টা প্রোডাক্টের উপরে আমাদের এই অফারটা চলতেছে। এটা আপনাদের সর্বনিম্ন আপনার 300 টাকা থেকে শুরু করে 20 লক্ষ টাকা পর্যন্ত আমাদের পুরস্কার। আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা অফার সম্পর্কেও জানলেন। তো এরপরে যে ওয়াশিং মেশিনটা আছে এটা সম্পর্কে পরবর্তীতে হলো আমাদের এটাও টপ লোডিং এর মধ্যেই, এটা হলো ATS 80 মডেল। এটা হলো 8 কেজি শুকনো কাপড় ওয়াশ করা যাবে এটার মধ্যে। আচ্ছা, 8 কেজির ওয়াশিং মেশিন। আচ্ছা, ভিতরের ফ্যাসিলিটিও মোটামুটি আগেরটার মতোই। আচ্ছা, ভিতরে হচ্ছে আপনারা এই যে মানে ওইটার মধ্যে হচ্ছে ফিটিংস পাইপ পেয়ে যাবেন। আর এটা ডিটারজেন্ট বক্স হচ্ছে আপনার, এটাও ভিতরে। আচ্ছা আচ্ছা, ভিতরে ইউজ করা যাবে। তবে এই ওয়াশিং মেশিনটার আরেকটা বিশেষ সাইড হচ্ছে এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম। ঢাকনাটা হাইড্রোলিক সিস্টেম। এখানে মানে অনেক ওয়াশিং মেশিন আছে কিন্তু উপরে তোলা দিলে ওটু পড়ে যায়, এটা ওটু পড়বে না, এটা পড়বে না। আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে মানে ঢাকনা ভাঙার ঝুঁকিও খুবই কম। আছে হাইড্রোলিক ভাবে এটা। আচ্ছা, হাইড্রোলিকের সিস্টেম। আর এটা অপারেটিং সিস্টেম ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, সেম অপারেটিং সিস্টেমে পেয়ে যাবেন। এটার মতোই সেম। আচ্ছা, এটার বর্তমান মূল্য কত? হ্যাঁ, এটা বর্তমান মূল্য আমাদের 37,300 টাকা। 37,300 টাকা। আচ্ছা, নগদে যদি কাস্টমার কিনতে চায় তাহলে সেই ক্ষেত্রে ক্যাশ প্রাইস। আর দুটো অপশন আছে, ক্যাশ অথবা কিস্তি। আচ্ছা, মানে আমরা এর আগে যে ওয়াশিং মেশিনটি দেখেছি ওটার মতো সেম আর কি, ক্যাশ আর আমরা কিস্তির মাধ্যমে এটা বিক্রি করে থাকি। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম? হ্যাঁ, এটা ওয়ারেন্টি গ্যারান্টি সেম। 5 বছর মোটর ওয়ারেন্টি, স্পেয়ার পার্টস ওয়ারেন্টি 1 বছর। আর বিক্রয় পরিবর্তী সেবা পাবেন
2 বছর 1 বছর হোম সার্ভিস সেম মোটামুটি কোয়ালিটির একটু লেটেস্টের মধ্যে আচ্ছা এটা হচ্ছে আপনারা ভিউয়ার্স ফিটিংস পাইপ পেয়ে যাবেন এটা হচ্ছে আপনার মোটামুটি ফ্যাসিলিটি 8 কেজি ওয়াশিং মেশিন আচ্ছা এটা অপারেটিং সিস্টেমটা হচ্ছে কিছু সিস্টেমের চেঞ্জ বলতে কি আপনার মানে আপনার ওইটা যেমন ডিসপ্লে সিস্টেম ছিল একরকম এটা হচ্ছে আরেক রকম আর কি মডেলগুলো একটু আপডেট আর কি ডিসপ্লে সিস্টেমটা একটু আপডেট এখানে ডিজিটাল ডিসপ্লে আচ্ছা এটা হচ্ছে অপারেটিং সিস্টেম আপনি সেম ভাবে করতে পারবেন অপারেট করতে পারবেন এটার দাম কত ভাই এটা আমাদের ক্যাশ প্রাইস হবে 33950 টাকা 33950 টাকা 33950 টাকা আচ্ছা তো ভিউয়ার্স এটা 8 কেজি এটা 8 কেজি শুকনা কাপড়ে একসাথে ওয়াশ করতে পারবে আচ্ছা এটাও হচ্ছে 8 কেজি আচ্ছা তো ভিউয়ার্স আপনারা 33990 টাকায় 950 টাকায় আপনারা এই ওয়াশিং ওটা কিস্তি নিয়মটা আমাদের সেমই তো ভাই আমরা যে আগের ওয়াশিং মেশিন গুলো দেখেছি তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি সেম ওয়ারেন্টি গ্যারান্টি হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের যে টপ লোডিং এর মধ্যে যে বিগত আরো দুইটা দেখাইলাম ও সেম রকমই ওইটা এটা আর ওইটা এটা ঢাকনাটাও হচ্ছে হাইড্রোলিক সিস্টেম হ্যাঁ ঢাকনা হাইড্রোলিক ঢাকনা এই যে সাইডে দিলাম হাইড্রোলিক মানে সরাসরি পড়বে না আস্তে আস্তে বন্ধ হবে আর কি আর এটা ফিটিংস পাইপ সবকিছুই তো দেয়া আছে ফ্রি আমাদের ফিটিং আমাদের ওয়াশিং মেশিন ফিটিং ফ্রি কোম্পানি আচ্ছা এটা বর্তমান মূল্যটা যদি একটু বলতেন বর্তমান মূল্য আমাদের 33950 টাকা আচ্ছা 33950 টাকা তো ভিউয়ার্স আপনারা কিন্তু 33950 টাকা আপনারা এই ওয়াশিং মেশিনটি নিতে পারবেন আর এরপরে হচ্ছে আমরা যে ওয়াশিং মেশিনটি আছে এটা সম্ভবত হচ্ছে মনে হয় ফ্রন্ট লোডিং ওয়াশিং ফ্রন্ট লোডিং আমাদের আচ্ছা এটা হচ্ছে ফ্রন্ট লোডিং এর একটি ওয়াশিং মেশিন আপনারা দেখতেই পাচ্ছেন এটার হচ্ছে সিস্টেমটা হয়তো কিছু চেঞ্জ আছে সিস্টেমটা চেঞ্জ একটু লেটেস্ট আপডেট মডেল আচ্ছা আপডেট মডেল তোমরা দেখতে পাচ্ছেন এটার ভিতরে হচ্ছে আপনার ফিটিংস পাইপ পেয়ে যাবেন আপনারা ফিটিং যা আছে আমাদের কাপড় দিতে ঢোকা হবে আর এই ডিটারজেন্ট পাউডার লিকুইড এটা সিস্টেম সামনের মাধ্যমে এখানে আপনি লিকুইড পাউডার যেটা দিয়ে আপনি কাপড় ওয়াশ করবেন এটা এখানে দিতে হবে আর এখানে আপনার ভলিউম এখানে পাওয়ার আছে পাওয়ার এখানে পাওয়ার ভলিউম এটার মাধ্যমে হচ্ছে কন্ট্রোল করতে পারবে আর এটা অপশন আছে যে অপশনে কাজ করবে সেই অপশনে এটা ঘুরে ঘুরে আচ্ছা অপারেট করতে পারবে আচ্ছা এটা হচ্ছে আপনার ডিসপ্লে দেওয়া আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ডিসপ্লে দেওয়া আছে এটা মনে হয় সম্ভবত টাচ সিস্টেম না হ্যাঁ টাচ সিস্টেম এটা টাচ সিস্টেম এখানে প্লাস মাইনাস আছে কম আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে যে রেগুলেটরটি দেখতে পাচ্ছেন তো এটার মাধ্যমে হচ্ছে কন্ট্রোল করতে পারবেন আর সেই সাথে হচ্ছে এখানে টাচ সিস্টেম দেওয়া আছে দেখতে পাচ্ছেন তো এটার মাধ্যমে কিন্তু আপনারা চাইলে কন্ট্রোল করতে পারবেন আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের একটি ওয়াশিং মেশিন ইনভার্টার আচ্ছা ইনভার্টার টেকনোলজির মানে হচ্ছে আপনার বিদ্যুৎটা হয়তো কিছুটা সাশ্রয়ী হবে হ্যাঁ বিদ্যুৎ সাশ্রয়ী হবে আচ্ছা বিদ্যুৎ সাশ্রয়ী তো ভিউয়ার্স আপনারা যারা মেশিন নিতে যাচ্ছেন আর তার ভিতরে চাচ্ছেন হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী একটি ওয়াশিং মেশিন তো তারা চাইলে কিন্তু এই ওয়াশিং মেশিনটি নিতে পারেন আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি যদি একটু বলতেন এটা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি মেইন পার্টস ওয়ারেন্টি মানে মোটর ওয়ারেন্টি হলো 12 বছর 12 বছরের আচ্ছা এই ফ্রন্ট লোডিং যেটা একটু বেশি আচ্ছা 12 বছর ওয়ারেন্টি মোটর ওয়ারেন্টি আর কি স্পেয়ার পার্টস ওয়ারেন্টি হলো 1 বছর আর বিক্রয় পরবর্তী সেবা 3 বছর আচ্ছা তো ভিউয়ার্স আপনারা যে এর আগে যে ওয়াশিং মেশিন গুলো দেখলেন ওগুলোর ওয়ারেন্টি সম্ভবত 5 বছর আর এগুলো হচ্ছে আপনার ওয়ারেন্টি কিন্তু মোটর ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 12 ধারণ ক্ষমতা 8 কেজি আচ্ছা ধারণ ক্ষমতা হচ্ছে 8 কেজি বিগতগুলোর মতো 8 কেজি কাপড় ওয়াশ করতে পারবেন আচ্ছা কাপড় ওয়াশ করতে পারবেন 8 কেজি কাপড় ওয়াশ করতে পারবেন আর এটা হচ্ছে সম্পূর্ণ ড্রাই হবে আপনার 80% কাপড় শুকিয়ে যাবে আচ্ছা 80% কাপড় শুকিয়ে যাবে তো আচ্ছা তো ভিউয়ার্স এটার বর্তমান মূল্যটা যদি একটু বলতেন এটার বর্তমান মূল্য হবে আমাদের 59500 টাকা 59500 ক্যাশ প্রাইস আচ্ছা আপনারা হচ্ছে নবাবগঞ্জের আশেপাশে বা কেরানীগঞ্জে যারা আছেন ঢাকার আশেপাশে তারা যদি এই ওয়াশিং মেশিন গুলো নেন তাহলে এটার এরপরে যে ওয়াশিং মেশিনটি আছে তো এটা সম্পর্কে যদি একটু বলেন পরবর্তীতে আমাদের এটা মডেল হলো এটিবি 80 এটা আমাদের মডেল এটা 8 কেজি কাপড় ধারণ করতে ওয়াশ করতে পারবে আচ্ছা 8 কেজি কাপড় ওয়াশ করতে পারবে আর এটার ফিটিংস পাইপ গুলো কি আপনার সেম পাওয়া যাবে আমরা একটু ভিতরে দেখি আমাদের ফিটিং এর যাবতীয় সরঞ্জামাদি আচ্ছা আমাদের দিয়ে দিব সবকিছু পেয়ে যাবে আর সেই সাথে আমাদের ফ্রি পাবেন ফিটিং চার্জ তো ফ্রি আচ্ছা এটাও আমাদের ডিটারজেন্ট পাউডার সিস্টেম বক্স ভিতরে আছে আচ্ছা আগেরটার মতোই হাইড্রোলিক সিস্টেম আচ্ছা এটার বর্তমান মূল্য যদি একটু বলতেন ভাই এটা আমাদের বর্তমান মূল্য 35900 টাকা ক্যাশ প্রাইস 35900 টাকা আচ্ছা ক্যাশ প্রাইস হচ্ছে 35900 টাকা আসলে হচ্ছে আমরা সাদার ভিতরে দেখতে পাচ্ছি এখানে একটা ওয়াশিং মেশিন তো ভিউয়ার্স আপনারাও দেখতে পাচ্ছেন এখানে সাদার ভিতরে একটি ওয়াশিং মেশিন দেওয়া আছে আর এটা অপারেটিং সিস্টেমও মনে হয় সম্ভবত সেম অপারেটিং সিস্টেম গুলো সেমই হয় তেমন ফিটিংস এর সকল কিছু মনে হয় ভিতরে দেয়া আছে আমরা দেখিনি একটু দেখতে পাচ্ছেন সকল কিছু দেয়া আছে আর এখানে হচ্ছে আপনার ডিটারজেন্ট বক্সও আপনারা পেয়ে যাচ্ছেন সবকিছু আমাদের এটা এই ওয়াশিং এটা যে
ওয়াশ হবে, ওয়াশের একটা কভারটা স্টিল হবে, একদম আচ্ছা পিওর কভারটা স্টিল। আচ্ছা দেখতে পাচ্ছেন মজবুত হবে, একদম মজবুত এসএস এর তৈরি হয়তো না, এসএস এর তৈরি, যার কারণে হচ্ছে জং আসার কোনো সম্ভাবনা নেই। জং আসার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা এটা কত কেজির ওয়াশিং মেশিন ভাইয়া? এটা আমাদের 7 কেজি। 7 কেজির ওয়াশিং মেশিন। আচ্ছা এটার মডেলটা যেন 7 কেজি শুকনো কাপড় ওয়াশ করতে পারবে। শুকনো কাপড়, আচ্ছা 7 কেজি যদি শুকনো কাপড় দেন তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা 7 কেজি কাপড়ই ওয়াশ করতে পারবেন। আচ্ছা আর এটার মডেলটা ATG 70। ATG 70। আচ্ছা এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আপনার আগে যে ওয়াশিং মেশিন জি আগেরগুলোর মতো সেম ওয়ারেন্টি, মেইন পার্টস মানে 5 বছর মোটর ওয়ারেন্টি, স্পেয়ার পার্টস 1 বছর, বিক্রয় সেবা পরবর্তী। আচ্ছা তো আপনারা বর্তমান মূল্য কত দেয়া আছে? বর্তমান মূল্য এটা আমাদের 30,900 টাকা। 30,900 টাকা। আচ্ছা তো 30,900 টাকায় আপনারা কিন্তু এই ওয়াশিং মেশিন গুলো চাইলে নিতে পারেন। আচ্ছা তো আপনাদের শোরুমে হচ্ছে বর্তমানে যে মিলিনিয়ার অফার চলতেছে, তো সেটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন। বর্তমানে আমাদের মিলিনিয়ার ডাবল মিলিয়ন অফার চলতেছে আর কি। আচ্ছা ডাবল মিলিনিয়ার অফার, সেক্ষেত্রে আমাদের 4টা ওয়ালটনে 4টা প্রোডাক্টের উপরে অফারটা চলমান আর কি। আচ্ছা 4টা প্রোডাক্টের উপরে হলো আমাদের ওয়াশিং মেশিন, টিভি, ফ্রিজ, BLDC ফ্যান। 4টা প্রোডাক্টের উপরে আমাদের এই মিলিনিয়ার অফার চলতেছে। ওয়াশিং মেশিন, টিভি, ফ্রিজ, BLDC ফ্যান, মানে সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত 20 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স আপনারা কিন্তু আমাদের চলমান থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত। পারলেন যে 31শে ডিসেম্বর পর্যন্ত এই অফারটি চলমান থাকবে। তো আপনারা যারা ওয়াশিং মেশিন কেনার কথা ভাবছেন তারা দ্রুত ওয়ালটন প্লাজা থেকে নিতে পারেন। আর হচ্ছে আপনাদের শোরুমের যে অ্যাড্রেসটা, আমরা যে ওয়াশিং মেশিন গুলো দেখেছি, তো এইগুলা নেওয়ার জন্য যে শোরুমের অ্যাড্রেসটা সেটা সম্পর্কে যদি একটু বলতেন। আমাদের শোরুম হলো কেরানীগঞ্জ রামেরকান্দা, ইস্পাহানী কলেজের পাশে। আচ্ছা কেরানীগঞ্জ রামেরকান্দা ইস্পাহানী কলেজের পাশে। তো যারা আপনার ঢাকার আশেপাশে আছেন, যারা ওয়াশিং মেশিন কেনার কথা ভাবছেন, তারা চাইলে এই শোরুম থেকে আপনারা এসে নিয়ে যেতে পারেন। আর এটা তো কোম্পানির নিজস্ব শোরুম। জি এটা আমাদের কোম্পানির নিজস্ব শোরুম। আচ্ছা আপনারা চান যে অনলাইনে অর্ডার করবেন, সেটাও কিন্তু চাইলে করতে পারেন। আর অনলাইন সম্পর্কে যদি একটু বলতেন যে কতদিন? এগুলো আমাদের অনলাইনে অর্ডার করার সিস্টেম আছে, আপনারা কাস্টমার যদি চায় সেক্ষেত্রে আমাদের অনলাইনে নিতে পারবে। এটা কি নির্দিষ্ট কোনো এরিয়া দেয়া আছে কিনা যে এই এরিয়া বলতে আমাদের যদি 5 কিলোমিটারের ভিতরে হয় সেক্ষেত্রে এটার ডেলিভারি চার্জ আমরা এই ব্যবস্থা করে দেব। আর যদি 5 কিলোমিটার পরে মানে দূরে হয় বেশি, তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কাস্টমার দিতে হবে, আমরা পাঠানোর ব্যবস্থা করব। আচ্ছা আচ্ছা তো ভিউয়ার্স আপনারা যারা 5 কিলোমিটারের যদি আশেপাশে হন, তাহলে সেই ক্ষেত্রে তারা অনলাইনে অর্ডার করলে তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনার বাসায় যেয়ে পৌঁছে দেবে। আর যদি মনে করেন 5 কিলোমিটারের ওভার হয়, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের নিজেদের খরচ দিয়ে তারপরে হচ্ছে নিতে হবে। আর সেই ক্ষেত্রে তো কিস্তির সুযোগ সুবিধা তো থাকছে। কিস্তির সুযোগ অবশ্যই আছে। আচ্ছা নগদ এবং কিস্তি দুটো অপশন আমাদের, কাস্টমার চাইলে নগদও নিতে পারবে, চাইলে কিস্তিতে নিতে পারবে। যাদের বাজেট কম তারা চাইলে কিন্তু কিস্তিতেও আপনার বড় একটি ওয়াশিং মেশিন নিতে পারবে, 6 মাসের কিস্তিতে নিতে পারবে। আচ্ছা আচ্ছা তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ওয়াশিং মেশিন গুলো সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানানোর জন্য। আসসালামু আলাইকুম। আচ্ছা তো ভিউয়ার্স তো আপনারা শুনতেই পারলেন এই ওয়াশিং মেশিন সম্পর্কে সকল কিছু বিস্তারিত। আর হচ্ছে ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল কিছু আপডেট জানাবো আপনাদের ধাপে ধাপে নতুন নতুন ভিডিওতে। আর সেই পর্যন্ত হচ্ছে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল কিছু আপডেট জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।